জসবন্ত সিং গারওয়াল রাইফেলসের একজন আর্মি ছিলেন, যেটা জসবন্ত সিং জি নিজে একা লড়াই করে, এটা হচ্ছে সেই ওল্ড বাংকারটা, এখান থেকে লড়াই করেছিলেন। চাইনিজদের এখনো রুলস আছে, হ্যাঁ, যে যদি কেউ যুদ্ধ করতে গিয়ে অন্য দেশে কেউ মারা যায়, তাদের বডি চায়না নেয় না, তো সেই কারণে এই জায়গাটার নাম ওনার নামেই জসবন্তগড়। ভেতরটা ঠিক এইরকম। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখান থেকে সেলাপাস আমাদের এখনো 24 কিলোমিটার। তো জানি না, ওপরে স্নোফল তো ডেফিনেটলি হচ্ছে। সো এখানে আমাদের দাঁড়িয়ে আধ ঘন্টা হয়ে গেল, আর এত টাইম লাগলো তার কারণ হচ্ছে এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, দেখতে পেলে তোমরা। আর আমরা রেইন গিয়ার সব পরে নিয়েছি, শুধু এই হাতটাকে আমি ফাঁকা রেখেছি ক্যামেরা অপারেটরের জন্য, আর সবাইরা পরে নিয়েছে রেইন গিয়ার্স। সো যা খবর পেলাম, সেলাতে হালকা হালকা স্নোফল স্টার্ট হয়েছে, জাস্ট হালকা হালকা। একটা গাড়ি এলো, ওদের সাথে কথা বলছিলাম, এখানে লেখা ছিল আইস অ্যান্ড স্নো, ড্রাইভ কেয়ারফুলি। তার মানে এই জায়গাগুলো পুরো স্নোফল হয়। জায়গায় জায়গায় দিয়ে কিন্তু ওয়াটারফল আছে, মানে বোঝা যাচ্ছে যে উপরে বৃষ্টি হয়েছে, কারণ ফেরার দিন কিন্তু এই ওয়াটারফলগুলো ছিল না, এই জলগুলো কিন্তু ছিল না, আমরা দেখতে পাইনি। থাকলে কিন্তু দেখা যেত, কারণ আমরা অনেকবারই দাঁড়াতে দাঁড়াতে এসেছিলাম এখানে। নিচে এই নদীটার কথা বলছিলাম, এটাই সেলা লেক থেকে, মোস্ট প্রবাবলি সেলা লেক থেকে সোর্স হয়েছে। ঘ্যাম লাগছে কিন্তু সময়টা। কি সুন্দর লাগছে জায়গাটা। একা এলে বা দুজনে এলে কিন্তু দাঁড়াতাম, যত খুশি দাঁড়াতাম, বাট এখানে সবার কথা ভাবতে হবে, সবার শরীরের কন্ডিশন সমান নেই এখন। আর তার মধ্যে সায়কের কালকে ঘুম হয়নি, যে কারণে ওর একটুখানি টায়ার্ড ফিল করছে, তো ওকে আমি আগে পাঠিয়ে দিয়েছি, ও আগে চলে গেছে। এবারে পাহাড়ে বৃষ্টিটাও পেয়ে গেলাম, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে রীতিমতো। সামনে ওয়েদারটা দেখো, মারাত্মক লাগছে, খুব ডেঞ্জারাস লাগছে, ডেডলি দেখতে লাগছে কিন্তু। হ্যাঁ গাইজ, স্নোফল কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা না লাইটটাকে ডিআরএল অফ করে দিও, হ্যাঁ, ডিপার করে রেখো। তোমার ফাইনালি স্নোফল, স্নোফলের রাইড, এটা আমার কিন্তু ফার্স্ট টাইম। চট করে দাও। ও রাস্তাতেই দাঁড়ায়, ঠিক আছে। বুঝা ফার্স্ট স্নোফল রাইড, চলো। সো কমেন্ট করো তোমরা কি এরকম এক্সপিরিয়েন্স কারা করেছো। হেলমেটের ভাইজারে কিন্তু পুরো ফগ হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, অ্যান্টি ফগ কাজ করা বন্ধ করে দিয়েছে। আর শিট শিট শিট, কিছু করার নেই, হেলমেটের কাঁচ খুলে চালাতে হচ্ছে। হাতে স্নো পড়ছে, স্নো প্লাস বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি, এখানে দাঁড়াবো কিনা বুঝতে পারছি না। গাইস, এটা কি দেখছি আমি? না না, 10 কিলোমিটার মতো হবে, 15 হবে। সাহেব, আমরা বেরিয়ে যেতে পারতাম, এরপর কিন্তু ওয়েদার ভালো হবে না, উল্টে খারাপ হবে, আমরা বেরিয়ে যেতে পারতাম। ওয়েদার এত তাড়াতাড়ি ভালো, এখানে ভালো হওয়ার নয়, কিচ্ছু হবে না, এরকমই থাকবে, জাস্ট ফ্রিকোয়েন্সিটা একটু বাড়বে, বেরিয়ে গেলে ভালো হয়, কারণ এরপর ঠান্ডাটা আরও বাড়তে থাকবে, আমরা ভিজে আছি তো আরও ওই হবে।
সো আমরা ডিসাইড করলাম কি এখানে বেশিক্ষণ সময় নষ্ট করব না, বেরিয়ে পড়বো। আর এখন টাইম আমি দেখতে পাচ্ছি না, কারণ রাইডে কনসেন্ট্রেট করতে হবে। আর হেলমেটের কাঁচটাও খুলে রাখতে হচ্ছে, কারণ ফুল ফগ হয়ে যাচ্ছে। কোনো রকম মানে অ্যান্টি ফগ আর ভাইজারের মাঝখানে ফগ হয়ে গেছে। সো কিছু করার নেই, এটা ওয়েদার ঠিক না হলে হবে না, নিচে না নামলেও কিছু হবে না। আর এক্সরের ভাইজার এত বাজে, এর খোলার মেকানিজমটা এত বাজে। হোয়াট অ্যান এক্সপিরিয়েন্স, হোয়াট অ্যান এক্সপিরিয়েন্স, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো আমাদের এই এক্সপিরিয়েন্সটা তোমাদের কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও, বাস এটাই। আর চ্যানেলে নতুন থাকলে তো অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও। আর এটুকু বলতে পারি তোমাদের, আমার ভিজিবিলিটি কিন্তু এখন অলমোস্ট 20-30%। আর রাস্তার দুদিকে কিন্তু সাদা বরফ দেখা শুরু হয়ে গেছে, ফ্রেশ স্নো কিন্তু পড়ে আছে। আমরা কিন্তু আগের দিন যখন গেছিলাম, আগের দিন মানে 3 দিন আগে যখন গেছিলাম, তখন কিন্তু এই বরফগুলো ছিল না। এটা কিন্তু ওয়েদার খারাপ হওয়ার পরেই এই স্নোফলটা হয়েছে। আর একটা জিনিস ভালো হচ্ছে, এইদিকে আমার হাফ গ্লাস যেহেতু পরে আছি, আঙুলে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু জলটা ডিরেক্ট লাগছে না এই নাকাল গার্ডটার জন্য। বাট এবার মনে হচ্ছে ক্যামেরাটা বন্ধ করে ফুল গ্লাসটা পরে নিলেই ভালো হতো। আঙুলগুলো কিন্তু ফাটতে শুরু করে দিয়েছে। গ্লাভসটা চেঞ্জ করলাম কারণ ওটা ছাড়া আর মানে হচ্ছিল না। আর গোপ্রোটা আমি ঢোকাইনি, আমি র ফুটেজটা রাখতে চাইছি। ইটস টু ডিফিকাল্ট। এটা যদি ভালো মতো করে নিতে পারি না, তো আমার লাইফে সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট হবে। গোপ্রোটা আমি আর অফ করতে পারবো না। হ্যাঁ, অফ করতে পারবো কিন্তু অন করতে পারবো না। আমি এখন আর অফ করছি না, ব্যাটারি শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আর আমার চারিদিকটা দেখো, তোমরা জানি না, আমি তো লেন্সটা ক্লিয়ার করিনি, এখন করছি। চারিদিকটা যেভাবে সাদা হয়ে আছে আমি জাস্ট বুঝতে পারছি, ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না। তো আমাকে পরে সেই ক্যামেরাতেই দেখতে হবে। আর একটা জিনিস ভাই, পরে দাম দিয়ে আমি একটা ভালো হেলমেট কিনে নেবো, কিন্তু এই এক্সরের ভাইজার আমি আর ইউজ করবো না, এক্সর আর ইউজ করবো না। এত বাজে মেকানিজম। যাই হোক, এখন আর কোনো নেগেটিভিটি টাইপ কথা নয়, যা হবে সব ভালো হবে। আমাদের বরফ দেখাটা কিন্তু এই ট্রিপে বাকি ছিল, সেটাও কিন্তু হয়ে গেল। বাস আমাদের এটা ক্রস করতে হবে। হোপফুলি গোপ্রোটা আমার সাথ দেবে। কি অদ্ভুত নেচারের ক্রিয়েটিভিটি। আসার সময় যে জায়গাগুলো পুরো ড্রাই দেখেছিলাম, ইনফ্যাক্ট একটু আগে অবধিও ড্রাই ছিল, 1 ঘন্টা আগে অবধি, কারণ একজন এখান থেকে গাড়ি নিয়ে গিয়েছিল, যশবন্তগড়ে দেখা হলো। তো উনি বললেন কি এখানে কিন্তু পুরোটাই ড্রাই রয়েছে, খুব হালকা হালকা স্নোফল হচ্ছে। এবার উনি যেহেতু গাড়িতে ছিলেন, স্বাভাবিক বোঝা যাবে না গাড়িতে অতটা। তো এগুলো কিন্তু পুরোটাই ফ্রেশ স্নো।
আর এই জিনিসটা বেশ ভালো, এই গ্লাভসে যে ওয়াইপারটা রয়েছে অ্যাকিউরেট কাজ করছে না, বাট আমি করতে পারছি, ক্লিন হচ্ছে। কারণ কাঁচটা একটু খোলা রাখতে হচ্ছে, একটু প্রেসার দিয়ে এটা করলে পরে কাঁচটা বন্ধ হয়ে যাচ্ছে। শোন না, কাঁচটা কিন্তু লাগাস না, ঠিক আছে? ভাইজারটা লাগাস না। হ্যাঁ, ভাইজার তুলেই চালাতে হবে। যারা চশমা ইউজ করে, যাদের চোখে পাওয়ার আছে, তাদের জন্য কিন্তু খুব ডিফিকাল্ট এটা। তো চলো, আমার এই অবধি এক্সপিরিয়েন্স তো শেয়ার করলাম। গোপ্রো ব্যাটারিটা একটু বাঁচিয়ে রাখি, তো ক্যামেরাটা এখন অফ করছি, একবারে সেলা পাশে গিয়ে ক্যামেরাটা অন করব। আর এতক্ষণ অফরোড ছিল, তাই জন্য স্নোগুলো কিন্তু এখানে ধরে রয়েছে। আর এরপর রাস্তা ভালো রয়েছে, আর আমি গোপ্রোটা অন করতে এখানে দাঁড়ালাম। যতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেবে ততক্ষণ ফুটেজ পাবো। জাস্ট চারিদিকটা আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জাস্ট সামনে থেকে 10-20 মিটার অবধি কি দেখা যাচ্ছে। পাশেই কিন্তু সেলা লেকটা, আর জাস্ট একটুখানি দেখতে পেলাম, কিন্তু দূর অবধি কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার লাইফে এরকম ফার্স্ট এক্সপিরিয়েন্স। সব কিছু জমে গেছে, গোপ্রোর সুইচটাও পুরো জমে গেছিল। আর এখনো অবধি হেলমেটের ভাইজার খুলেই চালাতে হচ্ছে। জানি না সামনে সিচুয়েশন কি আছে। ও শিট শিট শিট, ওকে। ডমিনার বন্ধ হতে দিলে চলবে না। Oh man. শুধু বাঁ দিকটা দেখা যাচ্ছে, ডান দিক কিন্তু পুরো ফগ। একদম বুঝে শুনে চালাতে হবে। ফিল হচ্ছে কি টায়ারে কিন্তু হাওয়া বেড়ে গেছে, যেহেতু আমরা উপরে উঠেছি, সো খুব সাবধানে চালাতে হবে। জানি এত তাড়াতাড়ি ব্ল্যাক আইস হবে না, বাট স্কিড খেতেই পারে। সবাইরা এগিয়ে গেছে, আর আমি গোপ্রোটা অন করতে দাঁড়িয়েছিলাম। শরীরে কষ্ট কিন্তু হচ্ছে না, বাস ওয়াটারপ্রুফ গ্লাভসটা ভাগ্যিস কিনেছিলাম, যে কারণে আমি চালাতে পারছি, নয়তো আমি চালাতে পারতাম না। আমার স্কিন এমনি ফেটে যাচ্ছিল, আর এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে না, শ্বাসকষ্টও হচ্ছে না, বাস ঠান্ডা হাওয়াটা ভেতরে যাচ্ছে। সো ফাইনালি চলে এসেছি। বুদা, ও এটা তো 3C, আমি দেখতে পাচ্ছি না। চ, তোর কাছে তো এটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট, তোর ফার্স্ট টাইম পাহাড়ে, আর কি লেভেলের স্নোফল হচ্ছে। আর শোন না, পারলে গাড়িটা চালিয়ে রাখ, স্টার্ট হবে না কিন্তু।
লাগছে বল, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আর আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। জাস্ট এইখান থেকে জলের ড্রপলেটগুলো তখন হ্যাঁ। জমেছিল, হ্যাঁ হ্যাঁ এখানে এসে এই গ্লাস দিয়ে করতে গিয়ে সব পড়ে গেছে। ইয়েগুলো দেখো না, ভাইজারগুলো দেখো। ভেতর দিকটা পুরো জমে গেছে, হ্যাঁ হ্যাঁ, যে কারণে পুরো ব্লার দেখছি। এমনকি ভাইজারগুলো দেখো সবাই, সব ভাইজারগুলো জমে গেছে। এই নাম্বার প্লেটে এখানটা দেখো। হোয়াট অ্যান এক্সপিরিয়েন্স, হোয়াট অ্যান এক্সপিরিয়েন্স। জাস্ট আমি ক্যামেরাটা অফ করতে পারছি না, মনে হচ্ছে না আমি প্রত্যেকটা মোমেন্ট রেকর্ড করে রাখি। তো চলো এখানে একটু কফি খাই, আর বাইক তো স্টার্ট হয়েছে। সহায়কের হেলমেটের ভাইজারের অবস্থাটা আমারটাও মনে হয় এরকমই হয়ে আছে, একটু কম হয়েছে। আমি মুছতে মুছতে আসছিলাম। দেখি এই যে গোপ্রোর সামনে এটা দেখ, সেই তো ভেঙে যাবে, ভেঙে যাবে, হার্ড হয়ে গেছে তো। আমি যদি গ্লাভসটা না আনতাম না তো আমার হয়ে যেত। আমি তো শেষ। আমি এখান থেকে কিছু খাইনি তেমন, কফি টফিও নিইনি। ভেবেছিলাম হেলমেটটা খুলবো না, বাট খুলতে হয়েছে একটা ছবি তোলার জন্য। তো হেলমেটের অবস্থা এই। আর গোপ্রোটা আমি এখন ঢুকিয়ে দিচ্ছি, কারণ একটা জায়গা থেকে ব্লু ট্যাগ যেটা ছিল ওটা রিমুভ হয়ে গেছে। এখনও অবধি বৃষ্টি হচ্ছে, আমরা অনেকটা নিচে নেমে এসেছি। এখানে আর স্নো নেই, জাস্ট বৃষ্টি হচ্ছে। আর আমার ফোন আবার থেকে ওই হয়ে গেছে, স্টোরেজ ফুল হয়ে গেছে। সেলাপাস ক্রস করার পর কিন্তু আর ক্যামেরাটা লাগাতে পারিনি। ভিউটা এত সুন্দর ছিল না, মানে জাস্ট নিতে পারিনি, দেখাতে পারলাম না ভিডিওটা। বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছিল। আর যেখানে দাঁড়িয়েছি এখানেও কিন্তু আবার থেকে স্নোফল শুরু হয়ে গেছে। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, জাস্ট ভিউটা ঠিক এইরকম। স্নোফল শুরু হয়ে গেছে। একটা চায়ের দোকান থেকে দাঁড়ালাম, আর ভেতরে একটা বুখারি ছিল। তো এখানে আমরা জাস্ট একটু নিজেদের চার্জ আপ করে নিলাম। कह दो जो तुम एक बार मेरे हो बस तुम